শোষণ যদি চান বারো মাস সায়ঙ্গে মেখে নিন সুরভিত অ্যান্টিসেপ্টিক ক্রিম বোরোলিন। Stands witness to the struggle of the brave souls of our country to free our motherland from the tyranny of the British. People from all walks of the society contributed their bit to the free India that we live in today. To cater to the Swadeshi movement and to extirpate the market of the foreign products. Mr. Gaur Mohan Dotto, an established trader of imported goods, started manufacturing medicines that were way better than its foreign counterparts. In 1929, in a quaint by-lane of Calcutta, the legendary green tube, the miraculous cure-all ointment, Bongo Jiboner Ongo, Borulin was born. At the very beginning, Mr. Dotto used to prepare and stock the cream in his own house in North Kolkata. Today, people commonly know the house as the Borulin House. On the day of independence, 15th August 1947, newspapers in Calcutta carried an advertisement Borulin tubes would be distributed free to anyone who asks for it during the day. More than 1 lakh tubes were distributed for free on the day. With its head office in Kolkata, Borulin, a legacy with its intrinsic values stemming from the rich Indian culture and traditions, has proved that the right set of values can make a brand last. Mr. Gaur Mohan Dotto handed over the reins to his son, Mr. Murari Mohan Dotto. With an extensive user base of over 10 million, household name Borulin has always walked an extra mile to preserve its legacy through the strict quality control standards, sensitive pricing policies, and by being a responsible corporate citizen. Upgraded technologies, strict adherence to the quality standards, environment-friendly packaging have all summed up to the brand's success. From chapped skin, chilblains, minor cuts, rashes, pimples to cracked lips, the only solution provider sitting complacently on our dressing tables or in a first aid kit remains to be undisputed Borulin. আমি 32 বয়সে চাকরি করছি, 89 দিয়ে 89 এ ঢুকেছি। আমাদের বোরলিনের সংসার, সবাইকে নিয়ে আমাদের কাজ করতে খুব ভালো লাগে। আমরা দীর্ঘদিন সবাই মিলে একসঙ্গে কাজ করছি, খুব আনন্দিত আছি, কারণ আমার কোম্পানি বড় হচ্ছে, আমার তো খুব আনন্দ হচ্ছে। কারণ আমি তো এত বয়সে চাকরি করলাম, আগামী দিনে আরও সবাই করবে। It is in fact one of the few Swadeshi products that have survived the test of time as well as the fierce competition from other reputed cosmetic companies who have repeatedly not only tried to imitate the product but also the name. They produce 8 lakh pots and 2 lakh tubes on a daily basis,
and then it reaches the doorsteps of the consumers all over the country and abroad. আমাদের এখানে টিউব প্রোডাকশন হয় 2.5 লাখ আর পট প্রোডাকশন 8 লাখের কাছাকাছি। আমি তো এখানে ফেব্রুয়ারি 2012 এসেছি, প্রায় 8 বছরের কাছাকাছি কাজ করছি। তো এখানে তো আমার কাজ করে খুবই ভালো লাগে এবং পুরো আমাদের একটা ফ্যামিলির মতো লাগে এবং আমরা সবাই খুব খুশি এখানে কাজেতে। ব্যাস একটা বিশ্বাস বলতে ধরুন আমরা পশ্চিমবঙ্গ তো অবশ্যই, তার সাথে পুরো ভারতবর্ষ সবাই বোলিংকে মানে কি বলবো মানে এটা ইউজ করতে গেলে দ্বিতীয়বার কেউ চিন্তাও করে না। সে ছোট বাচ্চা থেকে শুরু করে বুড়ো অবধি কেউ এটার জন্য কোনো কিছু চিন্তা করে না একবার, কারণ বোলিং মানে আমার কাছে সব থেকে বড় ব্যাপার এটাই যে সেটা হচ্ছে একটা বিশ্বাসের ব্যাপার। আমি নিজে স্যাটিসফাই প্রচণ্ডভাবে, কারণ এখানে যে হিসাবে কাজ হয় বা যেমনভাবে যে প্রসিডিওরে হয় বা আমরা যেভাবে সমস্ত কিছু মেনটেন করি তাতে আমরা সবাই খুব হ্যাপি। কারণ মানে ওই জায়গাটা কথা বললাম যে বিশ্বাস, কারণ এখানে যেমনভাবে আমরা একটা প্রোডাক্টকে বোলিংকে তৈরি করি সেটা র মেটেরিয়াল আসা থেকে শুরু করে তার টেস্টিং থেকে শুরু করে সমস্ত কিছুটাই এতটা মানে কেয়ারফুলি করা হয় যে মানে এটার জন্য আমাদেরকে মানে কাস্টমারকে তো অবশ্যই না, আমি নিজে যেহেতু যুক্ত সেহেতু আমি নিজে আরও ভালোভাবে বুঝতে পারি যে এটা ইউজ করতে গেলে আমাকে দ্বিতীয়বার কাউকেই চিন্তা করতে হবে না। কারণ বোরলিনের যে একটা মানে পশ্চিমবঙ্গের মানুষের বা গোটা ভারতবর্ষের মানুষের যে একটা বিশ্বাস আছে বোরলিনের ওপর, এটা তারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে যে হ্যাঁ যে বোরলিন যেটা দিচ্ছে সেটা ইউজ করলে তাদের কোনো রকম কোনো অসুবিধা হবে। কাস্টমার একটা অ্যান্টিসেপ্টিক ক্রিম চায়, অ্যান্টিসেপ্টিক ক্রিম বলতে গেলে লোকের মুখে প্রথমে মুখে চলে আসে বোরলিন, মানে এমন একটা জিনিস তৈরি একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেছে লোকের রক্তের মধ্যে ঢুকে গেছে বোরলিন ব্যাপারটা। মানে আমি কাস্টমারকে বলি বলুন দেখো অ্যান্টিসেপ্টিক ক্রিমের নাম বলুন তো, ফার্স্ট বলে বোরলিন। এটা কেন জানি না, আজকে ধরুন আমার বাবা ইউজ করেছে, আমার তার ঠাকুরদা ইউজ করেছে, আমি ইউজ করছি, আমার নেক্সট জেনারেশন ইউজ করবে। বোরলিনটা এমন একটা প্রোডাক্ট লোকে এমনি ঘরে রাখে শুধু যে প্রয়োজন এনে তা নয়, আমার বোরলিন লাগবে না, লোকে এসে বলে একটা বোরলিন দিয়ে দিন তো হয়তো 10টা মাল নিচ্ছে, বোরলিন দেখলো দেখবো যে দাদা আর বোরলিন দিতে হবে কেন লাগবে না আর ঘরে থাক, মানে বোরলিন এমন একটা প্রোডাক্ট হয়ে গেছে। ধরুন একটু কাটাছেড়া এমনি মুখে লাগানো, একটু মানে কুনুইতে বা হাঁটুতে লাগানো সমস্ত কাজে বোরলিনটা চলে। এই কারণে আমার মনে হয় বোরলিনের প্রতি লোকের এত মাহাত্ম্য, এত প্রয়োজনীয়তা। এবং স্মেলটা লোকে এসে বলে যে আমাকে একটা এমন একটা ক্রিম দিন, আমি অন্য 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 প্রোডাক্ট দিচ্ছি, সে বলছে না না আপনি বোরলিন দিন। এটা আমার খুব ভালো লাগে, আর সারা বছর চলে, শীতের দিনের বেশি চলে কিন্তু আমাদের সারা বছর এখন বিক্রি হয় বোরলিন, এটা কিন্তু আমার খুব ভালো লাগে জিনিসটা। সেই ছোট্টবেলায় দেখেছি মাকে বোরলিন ব্যবহার করতে, সেই থেকেই মায়ের কাছ থেকেই শেখা। আমি বাবা শীত গ্রীষ্ম বর্ষা বোরলিনেই ভরসা করি, আমি শীতকালেও তাই কোনো কাটা ফাটা যেখানে হোক পোড়া সব কিছুতে বোরলিন লাগাই, আমার ছেলে মেয়েকেও আমি বোরলিন ব্যবহার করাই। বোরলিন ছাড়া আমরা কিছু ভাব মানে অন্য কোনো ক্রিমের কথা ভাবতেই পারি না। বোরলিনের সাথে সম্পর্কটা ছোটোবেলা থেকেই, একদম সেই ছোটোবেলায় যখন খেলাধুলো করতাম মাঠে কোথাও পড়ে টড়ে গেলাম কেটে গেলেই আমরা বোরলিন ছাড়া আর কিছু জানতামই না, সেই জন্য সেই থেকে চলছে বোরলিন এখনও পর্যন্ত, তাই বোরলিনই আমাদের সঙ্গে সাথী, আর ভাবতেই পারি না বোরলিন ছাড়া অন্য কিছু ইউজ করব। We the Borolin people work for happiness. We care for each customer using our product. To us, customers are the brand guardian. What the Borolin people is today is for their constant support. I'm sure we will be able to bring in products
which further integrate into their daily lives and help them. And that in turn will make this world even more a happier place for our generations hereafter. Thank you. Borolin has not only stepped outside of Bengal, but has also traveled across the globe. Every second, someone somewhere in the world purchases a tube of Borolin. Life goes on with time, but Borolin remains the only constant member of the family.